বন্ধুরা, মহুয়া রান্নাবাটিতে সবাইকে স্বাগত। আজ আমি ডিমের একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, শাহি ডিম কোরমা। এই রেসিপিটা আশা করি তোমাদের সকলেরই খুব ভালো লাগবে। রুটি, পরোটা, ভাত যে কোনো কিছুর সঙ্গে এটা খুব ভালো লাগবে। তাহলে চলো দেখে নেওয়া যাক। ডিম কোরমা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি সেদ্ধ করা খোসা ছাড়ানো 5টা ডিম, 2 টেবিল চামচ কাজু বাদাম বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 2 টেবিল চামচ টক দই, ফেটানো টক দই, 3 টেবিল চামচ গ্রেট করা পেঁয়াজ, 1 কাপ পেঁয়াজ কুচি, স্বাদ মতো চিনি, লবণও স্বাদ মতো, তেল পরিমাণ মতো, আদা বাটা 2 চা চামচ, 2 কাঁচা লঙ্কা আর 1 চা চামচ জিরের গুঁড়ো আর 1 কাপ দুধ, দারচিনি, লবঙ্গ। এবার ভেজিটেবল অয়েল আমি কিছুটা দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি ডিমগুলো ছেড়ে দেব। ডিমগুলো আমি একটু কেটে নিয়েছি হালকা হালকা করে, তার সঙ্গে একটু হলুদও মাখিয়ে নিয়েছি। মিডিয়াম ফ্লেম দেব, গ্যাসের ফ্লেম মিডিয়ামে রাখবো। হালকা করে ডিমগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি এক এক করে ডিমগুলো তুলে নেব। আর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি দারচিনি আর এলাচ। আর তারপরে দিয়ে দেব কুচনো পেঁয়াজগুলো। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি হাই করবো না, মিডিয়ামে রাখবো। এই পেঁয়াজগুলো আমি একটু লালচে করে ভাজবো। পেঁয়াজটা বাদামি রঙের হয়ে গেছে, এরপর আমি আরো গ্রেট করা পেঁয়াজগুলো দিয়ে দেবো। তার সঙ্গে রসুন বাটাটা দিয়ে দেবো। আদা বাটা দিয়ে দেবো, জিরের গুঁড়োটাও দিয়ে দেবো। দিয়ে কিছুটা কষাবো। দেবো পরিমাণ মতো লবণ, কাজু বাদাম বাটা, ফেটানো টক দই, আর কাঁচা লঙ্কা দিয়ে গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে করে রাখবো। আর কিছুটা কষিয়ে দেবো। নাড়াচাড়া করে নেওয়ার পর আমি উষ্ণ দুধটা দিয়ে দিচ্ছি। ফুটে উঠেছে, এবার আমি ডিমগুলো দিয়ে দেব। আঁচটা কিন্তু আমি একেবারেই লো ফ্লেম করে দেবো। ডিমের সঙ্গে মশলাটা একটু মাখিয়ে দেবো সেই জন্য। ঢাকনাটা চাপা দিয়ে রাখবো। এবার এর মধ্যে মিশিয়ে দেবো। আর কিছুটা নেড়ে নিয়ে আবার একবার ঢাকনাটা বন্ধ করে হাফ মিনিট মতো রাখবো। হাফ মিনিট পর ঢাকনা খুললাম। শাহি ডিম কোরমা একেবারে তৈরি। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে
তাহলে বাড়িতে অবশ্যই ট্রাই করবো। কেমন হলো কমেন্টের মাধ্যমে আমায় জানাবে। সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, বেল আইকনটা অবশ্যই প্রেস করো, যাতে আমি চ্যানেলে নতুন কিছু রেসিপি দিলে তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।